হ্যালো গাইজ, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল। আমি তোমাদের বন্ধু সোমনাথ নিয়ে চলে এসেছি একটা নতুন ফ্যানের কাজ। যেমন কি তোমরা দেখতে পাচ্ছ, আমি একটা SEC কোম্পানির একটা হাই স্পিড সিলিং ফ্যান নিয়েছি। তো এই সিলিং ফ্যানটার বেসিক্যালি যে সমস্যাটা হয়ে আছে, এই সমস্যাটা একটা বিরাট বড় সমস্যা, আর এটা বিরাট একটা কমন সমস্যা। তো এই সমস্যাটা হলে পরে কীভাবে আমরা রিপেয়ারিং করব, সেটা সেটা আমরা নিজেরাই খুঁজে পাই না। অনেক সময় অনেক মিস্ত্রিরও সমস্যা হয়ে থাকে যে এটা সমস্যাটা হচ্ছে না কেন। তো যেমন কি দেখো, আমরা একদম আগাগোড়া থেকে এই সমস্যাটার সমাধান কিন্তু আমরা করে নেব। যারা আমার ভিডিওটা প্রথমবার দেখছো তাদেরকে বলবো যে আমার ভিডিওটা লাস্ট অবধি তোমরা দেখো। এর সাথেই তোমরা তোমাদের সব সমস্যার কিন্তু অনেক সমস্যার কিন্তু সমাধান তোমরা পেয়ে যাবে। যেমন দেখতে পাচ্ছ, আমি ক্যাপাসিটার ক্লাম্পটাকে আমি খুলে নিয়েছি, ঠিক আছে। তো এরপর খুলে নেওয়ার পরে আমি দেখো এই নাটগুলো খুলে নিচ্ছি ফ্যানের বডির। তো বেসিক্যালি সমস্যাটাকে আমি বলে দিই। তো সমস্যাটা হচ্ছে, কাস্টমার এটাই আমাকে বললো, প্রথম সিলিং ফ্যানটা চলতো, ঠিকই চলতো, তারপরে সিলিং ফ্যানটা খটখট করে মাঝে মধ্যে খটখট করতো, দিয়ে আবার ঠিক হয়ে যেত। তার কিছুদিন পর সমস্যা হয়েছে, ফ্যানটা চলছেই না। তো যেমন দেখতে পাচ্ছ, আমি কয়েলটা খুলে নিয়েছি উল্টো, মানে নিচের দিকে সাইডে কয়েলটা তো চলো ঠিক আছে, কোনো ব্যাপার নেই। আমি উপরে ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখো, আমি র্যাস্টোলিকা একটু ব্যবহার করছি উপরে ঢাকনাটা খোলার জন্য। তো যেমন তোমরা সবাই জানোই যে এরকম সমস্যা বেসিক্যালি প্রায়ই হয়ে থাকে, আর এই সমস্যাগুলো খুব ক্রিটিক্যাল ধরনের সমস্যা, যেগুলো সমাধান করতে আমাদেরকেও নাজেহাল হয়ে অবস্থা হয়ে যায় আমাদেরও। তো আমরা একদম পুরো বেসিক থেকে আজকে শুরু করবো, একদম লাস্ট অবধি যে থামবো। তো একদম বেসিকের ভিডিও বানাচ্ছি। যেমন কি দেখো, কয়েলের লিড ব্লাস্ট আছে না, কোথাও কোনো কিছু সমস্যা আছে, কোনো কয়েলের কোনো প্রবলেমই নেই। দেখতে পাচ্ছ, কোনো জায়গায় পুড়ে গেছে, কেটে গেছে, কোনো কিছু হয়েছে, কোনো কিছু হয়নি। তো ফটাফট করে আমি কি করছি, আমি সিরিজ ল্যাম্প নিয়েছি। এরপর সিরিজ ল্যাম্প দিয়ে আমি প্রথমে কয়েলটাকে চেক করে নেব। তোমরা যেমন দেখতেই পাচ্ছ, আমি কয়েলটা দেখো চেক করছি। দেখো, আমি ইয়েলোটাতে ব্লুটাতে লাগিয়েছি, দেখো খুব আস্তে লাইটটা গ্লো করছে। রেডটাতে ইয়েলোটাতে লাগিয়েছি, লাইটটা দেখো হালকা বেশি গ্লো করছে। আর রেডটাতে ব্লুটাতে লাগিয়েছি, দেখো তার থেকে মানে সমান পরিমাণে গ্লো করছে। এরপর আমি দেখো একদম বেসিক থেকে কাজ করা শেখাবো তোমাদেরকে, কীভাবে সব থেকে প্রথমে তোমার কীভাবে চেক করবে। তা ক্যাপাসিটারটা আমি এইভাবে ঢুকিয়ে দিয়েছি। তো ঢুকিয়ে দেওয়ার পরে 10 সেকেন্ডের জন্য আমি ক্যাপাসিটারটাকে হোল্ড করব, আমি বার করব, যে ঠেকাবো। দেখো একটা স্পার্কিং বা একটা পাট করে একটা শব্দ উঠবে, খুব একটু আওয়াজটা একটু বেশি হবে, তাহলে ক্যাপাসিটারটা আমাদের ঠিক আছে। এই ক্যাপাসিটার পুরো ওকে কন্ডিশন আছে, ক্যাপাসিটারটা বেসিক্যালি কোনো সমস্যা নেই। তো আজকের যে এই সমস্যাটার সমাধান আমার কাছে অনেকবার এরকম প্রবলেম এসেছে, আমি কিন্তু এগুলো সব সলভ করে পাঠিয়েছি। আমি জানি যারা এই সমস্যাটার সমাধান বার করতে এখনো অবধি পারোনি গো, তারা তো আমার ভিডিওটি দেখে নাও, তোমাদের অনেক সাহায্য হবে। তো ভিডিওটি লাস্ট অবধি তোমরা দেখো। যেমন দেখো, আমি স্যাপটাকে পরিষ্কার করছি। তো বেসিক্যালি এরকম ধরনের সমস্যা আমাদের স্যাপের কাছ থেকে হয়ে থাকে। তোমরা যেমন দেখো আমি বুড়ো আঙুলটা যেদিকে দেখাচ্ছি, দেখো ওইখানটা দেখো চকচকে হয়ে গেছে স্যাপটার কাজটা, এখানটা বেসিক্যালি ঘষে গেছে। তো এখানটা ঘষে এটা মাইনর পরিমাণে একটা গ্যাপ সৃষ্টি হয়েছে। তো সেই গ্যাপ, এই নিচের সাইডটাও দেখো তোমার মাইনর গ্যাপের সৃষ্টি হয়েছে। এর পরবর্তী স্টেপে আমরা দেখে নেব ফ্যান কেন ঘুরে। তোমরা যদি এটুকু জেনে যাও ফ্যান কেন ঘুরে, তাহলেই কিন্তু তোমরা সব সমস্যার সমাধান কিন্তু বার করে নিতে পারবে। তো বেসিক্যালি দেখো, ফ্যান কেন ঘুরে, কারণটা হচ্ছে আমি এই কমন তারটাতে, লালটা কমন আছে, কমন তারটাতে একটা তার কানেক্ট করেছি আর সিরিজ ল্যাম্প, আর আমি ব্লুটুথে কানেক্ট করছি, আমার ল্যাম্পটা গ্লো করছে, ঠিক তো। তো একটা স্ক্রুড্রাইভার নিয়ে পরে তারপর এই যে দেখো ঠিকানো তো 400 গ্রাম ম্যাগনেটিক ফিল্ড দেখো তৈরি হচ্ছে, কিছুটা পরে দেখো বিপ শব্দ হচ্ছে, এই ম্যাগনেটিক ফিল্ড তৈরি হচ্ছে, ঠিক আছে। এরপর আমি এই ব্লুটাতে ঠিক আছে, এটা হচ্ছে ভিতরে কয়েলটা দেখো। এটা আমি কেন দেখাচ্ছি, কারণটা হচ্ছে আমাদের যে কোনো ইন্ডাকশন মোটর রান করে ইন্ডাকশন ম্যাগনেটিক ড্র্যাগ বা চৌম্বকীয় টানা হিচড়া, বাংলাতে বলে টানাটানি, চৌম্বকীয় টানাটানির জন্য ফ্যান ঘুরে, ঠিক আছে। ফ্যান বা যে কোনো মোটর আমাদের, ঠিক আছে। তো বেসিক্যালি তোমরা জানো ফ্যান কোন দিকে।
ঘুরে, ফ্যান সবসময় ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরে। যে কোনো ইন্ডাকশান মোটর ঘড়ির কাঁটার বিপরীত দিকেই ঘুরে। সাউন্ডটা হচ্ছে দেখো, এই যে এইখানে দেখো স্যাপটা দেখো মাইনর কিন্তু ক্ষয়ে গেছে, ঠিক আছে তো, ক্ষয়ে গেছে, ঠিক আছে তো, ক্ষয়ে গেছে, নিচেরটা দেখো হালকা পরিমাণে ক্ষয়ে গেছে। এটা বুঝবে কী করে, নোকটাকে সিম্পলি এইভাবে যখনই আমরা লাগাবো না, তখনই আমরা বুঝতে পারবো যে না ক্ষয়ে গেছে, ঠিক আছে। তো এই ক্ষয়ে যাওয়ার জন্য কি হয়, যখন আমাদের এইটার একটা এই অবস্থা থাকে, তো সাপোজ আমি স্ক্রিনটা বাদ দিয়ে দিচ্ছি এখন দেখানোর জন্য, থাকে তো এরপর ভাবো চম্বুক যখনই তৈরি হয় তখন এটাকে এদিকে এদিকে টানে, টানলে পরে যেমন তুমি দেখাচ্ছি, দেখো চম্বুক যখন তৈরি হয়ে যায় তখন দেখো ফের লাগিয়ে যখন লাগাচ্ছি, দেখো কয়েলটা তো যে কোনো একদিকে টানছে, টানছে তো। তো এই টানার জন্য আমাদের কী হয়েছে, এই স্যাপটা যখন হয়ে যায় তখন এই টানার জন্য যে দিকটা ওর কাছে, যে দিকটা ওর সাঁটা সম্ভব, মানে যে দিকটা ওর লেগে যাওয়া সম্ভব, সেই দিকটা তো এরকম টাচ হয়ে যায়, কারণ ফ্যানটা জাম হয়ে যায় আর ফ্যানটা ঘুরে না। তো বেসিক্যালি এই সমস্যাগুলো সমাধান কী করে করবো, তাহলে কি এই স্যাপটাকে আমরা চেঞ্জ করবো? না, এই স্যাপটা আমরা চেঞ্জ করবো না। কী করবো, এই স্যাপটাতে আমরা রিবিল করবো বা পাঞ্চ করবো, যেটাকে আমরা সেন্টার পাঞ্চ বলি, এই স্যাপটাতে আমরা করবো, ঠিক আছে তো। তো কী করে করবো চলো দেখাচ্ছি। তো এই কাজটা শুরু করার জন্য প্রথমে আমাদেরকে একটা জিনিস, খুব গুরুত্বপূর্ণ একটা অংশ এই ভিডিওটার, যে এই যে দেখো যে পেপারগুলো যেগুলো দেওয়া আছে না, দেখো এই যে দেখো এই এলো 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 দেখতে পাচ্ছি এই পেপারগুলো আমরা নখ দিয়ে হালকা দেখে নেবো যে এটা ভেঙে যাচ্ছে কি ভেঙে যাচ্ছে, নখ দিয়ে হালকা আমরা দেখে নেবো, ঠিক আছে। এবং সিম্পলি এটা ভাঙছে না, ঠিক আছে তো। আর যদি ভেঙে যায় তাহলে খুব সাবধান, কারণ আমরা যখন এটার মধ্যে পাঞ্চ করব তখন কিন্তু এই পেপারগুলো সব ঝরে যাবে, কারণ কয়েলটা বডি শর্ট হয়ে যায়, ঠিক আছে। দিয়ে বডি শর্ট হয়ে গেলে ফ্যানটা ঘুরে না, ফ্যানটা শর্ট সার্কিট হয়ে যাবে, ঠিক আছে। তো সিম্পলি পেপারগুলো আমাদের ঝরে নিব, ঠিক আছে, দেখে নিচ্ছি ঝরে নিই। পরে এইভাবে ফ্যানটাকে আমরা রেখে পরে সেন্টার পাঞ্চারটা নিয়ে পরে এটার মধ্যে এইভাবে লাগিয়ে পরে সিম্পলি আমরা এটাকে ঠুকবো। তো যেমন দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা পাঁচ তৈরি হয়ে গেছে চার সাইডে, ঠিক আছে। তো আমরা এটা এই সাইডটা ওরকমভাবে সেমভাবে করবো, এই সাইডটা আমরা করবো। বাস কমপ্লিট হয়ে গেছে আমাদের পাঁচ করা, যেমন তোমরা দেখতে পাচ্ছ পাঁচটা খুব সুন্দর হয়েছে। এই সাইডটা দেখো খুবই সুন্দর পাঁচটা হয়েছে। যেমন দেখো আমার কাছে সেন্টার পাঞ্চ ছিল বলে আমি সেন্টার পাঞ্চ দিয়ে পাঞ্চ করলাম। যদি সেন্টার পাঞ্চ কারোর কাছে না থাকে, যদি এরকম একটা উভো থাকে, এটা উভো বলা হয়, বা আমাদের ইঞ্জিনিয়ারিং ভাষা এটাকে ফাইল বলা হয়, এটাকে বলা হয় ফ্ল্যাট ফাইল, ঠিক আছে তো। তো তো এই ফ্ল্যাট ফাইল দিয়ে পরে আমরা কিন্তু এইভাবে ফ্যানটাকে ধরে পরে আমরা যদি দিই, এটা যদি এইভাবে যদি ঠুকি, দেখো খুব ছোটো ছোটো বিট তৈরি হচ্ছে, হ্যাঁ। তো খুব সাবধান সহকারে ঠুকতে হয়, আর ঠুকে পরে এইভাবে আমরা পাঞ্চ করে পরে কিন্তু ফ্যানগুলো ফিটিং করে থাকি। তো সিম্পলি সেন্টার পাঞ্চ আমার কাছে আছে বলে আমি সেন্টার পাঞ্চে পাঞ্চটা করে ফেলেছি। তো এর পরের স্টেপে আমরা ফ্যানের যে বিয়ারিংগুলো আছে, দেখো নিচেকার বিয়ারিংটা খুলে গেছে, আর পোলার লাগিয়ে আমরা উপরের যে বিয়ারিংটা আছে সেটা তাড়াতাড়ি খুলে নেবো। তো বিয়ারিংগুলো খুলে নেওয়ার পরে আমি দেখো বিয়ারিংয়ের মধ্যে দেখো যে সিলগুলো আছে, জেড সিলগুলো, মানে রাবার সিলগুলো তাড়াতাড়ি খুলে বাটির মধ্যে কেরোসিন তেল নিয়ে আর একটা টুথব্রাশ নিয়ে আমরা ভালো করে ঘষে পরিষ্কার করে নেবো। তো এবার তাড়াতাড়ি আমি এই ভিডিওটা একটু তাড়াতাড়ি করে, মানে একটু স্পিডে রান করাচ্ছি, কারণ আমি রেখেও চ্যানেলে দিয়ে রেখেছি কীভাবে বিয়ারিং গ্রিজ করতে হয়। তোমরা চাইলে আমার ডিসক্রিপশনে যেয়ে পরে আমার এই ভিডিওটা দেখে নিতে পারো। তো তাই আমি এই ভিডিওটা এইটা শুধু অ্যাড করলে, তো যেমন তোমরা দেখতে পাচ্ছ এটাতে আমরা পাঁচ করে নিচ্ছি, পাঁচ করার পর এটা একটু খচখচে হয়ে গেছে, ঠিক আছে। তো এই খচখচেটা করার জন্য আমরা এটা পাঁচটা করেছি, ঠিক আছে। তো তো এটার জন্য আমরা বিয়ারিংটা কিন্তু এই ঢাকনাতে সেট করবো, এটা আমরা স্যাপেই সেট করবো বিয়ারিংটাকে। 62 চ্যাকের বিয়ারিংটা আমরা নিচে লাগিয়ে দেওয়ার পরে আমরা এটাকে, এটা অনেকটা হার্ড হয়ে গেছে, তো এটা ঠুকে সেট করতে হবে। তো এইভাবে এটাকে ফিটিং করে জন্য
গ্যাপও নিতে পারে। তো বেসিক্যালি আমি এখন পাইপ নিয়ে নিচ্ছি, পাইপ নিয়ে পর পাইপটাকে ফেলিয়ে পরে বের নিচে এই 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 যে কোলারটা আছে এইটাতে আমরা টুকে টুকে এটাকে বসাবো। ঠিক তো? তো আমি প্রথমেই বলেছি যে ফিল্ম পেপার দেখে তারপরে কাজ করে, যদি ফিল্ম পেপার যদি শক্ত হয়ে যায় তাহলে কিন্তু এবার ঠুকা চলবে। ছোটো বেরিটা আমরা সিম্পলি এটার উপরে লাগাবো, লাগার পর খুব আস্তে আস্তে ঠুকু স্টার্ট। তো দেখতে পাচ্ছ গ্রিসটা আমাদের একটু আমাদের এদিক ওদিক হয়ে গেছে, ওটা আমরা খুব সুন্দর করে লেবেল করবো। এই সাইডেটাও দেখো গ্রিসটা দেখো একটু এদিক ওদিক হয়ে গেছে, এটাকে গ্রিসটাকে আমরা এভাবে লেবেল করে নেবো। ঠিক তো? লেবেল করা আমার হয়ে গেছে। চলো পর আবার ফ্যানটাকে এটাতে পাঁচ বার বিয়ারিং লেভেল সেট করো, তখন কিন্তু আমাদেরকে একটু সেটিং করা একটু কষ্টের। তো সিম্পলি আমরা এটাকে লাগিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ অনেকটা ড্রপ হয়েছে। আর এটাও দেখো, এটা ঢাকনাটাও কিন্তু অনেকটা ড্রপ হয়ে গেছে, মানে এই যে এই পোর্শনটা এটাও কিন্তু অনেকটা হয়ে গেছে, এই পোর্শনটা অনেকটা হয়ে গেছে। ঠিক আছে? তো সিম্পলি এটাতেও আমরা একবার সেন্টার পাঁচ মারবো। এটা ফুলছে না যখন ছেড়ে দিচ্ছে এটাকে এইভাবে লাগিয়ে পর আমরা এটাকে পাঁচ মারবো। তো এরপরে দেখো বেসিক্যালি এই ওয়াশারগুলো পাঁচ করবো, তখন ওয়াশারগুলো কিন্তু আমাদের লাগাতে হয়। একবার ফ্যান অ্যাডজাস্ট হওয়ার পর খোলাটা খুবই টাফ হয়েছে। ঠিক আছে? তো এভাবে এটা সেটিং করার পর এটাকে হালকা হালকা এটাকে ঠুকে নেবো। প্রয়োজন করে এটাতে কাটও দিতে পারো। দেখো এর থেকে বেশি কিন্তু আর ঠুকবো না এটাকে। ঠিক আছে? তো এর থেকে বেশি আমি এটাকে ঠুকবো না। ঠিক আছে? একটুকু আনব্যালেন্স হচ্ছে এটা, পরে আমাদের ঠিক হয়ে যাবে, অসুবিধা নেই। তো এরপরে হচ্ছে আমাদের উপরে ঢাকনাটা, উপরে ঢাকনাটা সেম আমরা লাগাবো। লাগিয়ে নেওয়ার পরে আমরা চাইলে আমরা এটাকে এইভাবে এইভাবে আস্তে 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 অনেকটা লেগে গেছে। ঠিক আছে? তো তারপর আমরা একটা নাটে সোজা এনে পরে দেখবো যেগুলো নিয়েছে। ঠিক আছে? তো দেখুন তিনটে নাট আছে, নাটগুলো আমাদের নিয়ে নিয়েছে একটু একটু করে। ঠিক আছে? বাস এরপরে এটা যেটা এই যে ফ্যানটা সেটিং করা হচ্ছে অনেকটা টাফ। ঠিক আছে? তো তো খুব সাবধানে করতে হবে, বেশি জোরে ঠোকা চলবে না, যাতে ফ্যানটা যেন বডিটা না ভেঙে যায়। অ্যালুমিনিয়াম বডি অনেক সময় ভেঙে যায়, তো ফ্যান আমার হাতেও ভেঙেছে। এত অনেকটা আমাদের হয়েছে, আবার নাটগুলো আমরা টাইট করে নেব। ঠিক আছে? তো নাটগুলো আমরা টাইট করে নেব। আমরা নাটগুলো যখন লেগে গেছে মনে হয় একদম টাইট আমরা করে নেবো না, সেটাতে কী হবে আমাদের ফ্যানের বডিটা ভেঙে যাবে। ঠিক আছে? স্টার্ট। যেমন তো দেখতে পাচ্ছি ওই কাঠটিকে আমরা দিয়ে পরে কাঠ দিয়ে পরে আমাদের এগুলো ঠুকতে হবে। ঠিক আছে? কাঠ দিয়ে ঠুকলে আমাদের বা কাঠের যদি কারো হাতুড়ি থেকে থাকে সেইভাবে কিন্তু এটাকে ফ্যানটাকে সেটিং করতে পারে। ঠিক আছে? তো নাটগুলো আবার অনেকটা লুজ হয়েছে, তো একটা টাইট করে দেবো। ফ্যানটা কিন্তু আমাদের মুভমেন্ট কোনো কিছু করছে না। ঠিক আছে? তো এর উপায় আছে। এরপর আমরা স্ক্রুড্রাইভার লাগাবো। লাগানোর পরে একটু টাইট করলাম, আবার এদিকে যাব, একটুকু টাইট করব, আবার এদিকে যাব, একটুকু টাইট করব, আবার এদিকে যাব, নাটটাকে একটু একটু করে ধীরে ধীরে আমাকে টাইট করতে হবে। একবারে কোনোটা খুব জোরে টাইট করা চলবে না, ফ্যানটা কোনো মতেই সেট হবে না। তো দেখো এদিকটা সেটিং হয়ে গেছে, কিন্তু এদিকগুলো হয়নি। সিম্পলি
দিকটা আমরা আবার ঢুকে দেবো একটু। নাটগুলো দেখো কিন্তু আবার লুজ হয়ে গেছে, ঠিক আছে? নাটগুলো আমি আবার টাইট করবো খুব সুন্দরভাবে। একটু টাইট করবো। সবসময় চেষ্টা করবে লোহার হাতুড়ি দিয়ে না ঠুকে কাঠের হাতুড়ি ব্যবহার করে বা রাবারের হাতুড়ি ব্যবহার করে। হ্যান্ড সেট করা হচ্ছে, এটা খুব একটা টাফ ব্যাপার। দেখো এটা দেখো খুব হয়ে তো গেছে কিন্তু খুব টান ঘুরছে, ঠিক আছে? তো এটার উপায় আছে, সমানভাবে আমাদের সেটিং কিন্তু হয়ে গেছে, ঠিক আছে? তো তো দেখো এটা খুব কঠিন, মানে খুব শক্তভাবে ঘুরছে, ঠিক আছে? মানে খুব টান ঘুরছে, ঠিক আছে? তো এটার জন্য এটা করছে এই তারগুলো নামিয়ে পড়ে সিম্পলি এটাতে একটু ঠুকলে পরে দেখবো যে একটা লুজ হচ্ছে না, তো ঠিক আছে? তো আবার কী করবো, পাইপটা রাখি পরে পাইপটা আবার এটাকে ঠুকবো, হালকা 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 করে ঠুকতে হবে। হ্যাঁ, তাহলে তোমার বডি যেন কোনো কিছু এফেক্ট না হয়। দেখো অনেকটা স্মুথ হয়ে গেছে, আরও একটু হবে, ঠিক আছে? সেই জন্য আরও একটু করার জন্য এটা অনেকটা হয়ে গেছে কিন্তু আরও একটু হবে, ঠিক আছে? তো আরও একটু হবে, আরও একটু করার জন্য কী করবো, সিম্পলি এভাবে কাট রাখবো, এটাকে এর উপরে কাট রেখে পরে এটাকে ঠুকবো, ঠিক আছে? তো দেখো একদম পুরো ক্লিন হয়ে গেছে, ঠিক আছে? তো ক্লিন হয়ে গেছে অনেকটা, ঠিক আছে? সিলিং ফ্যান ফিটিংয়ের সময় দেখো এই যে এইভাবে এভাবে ঘোরাবে না, স্যাপটা কিন্তু স্থির থাকবে, স্যাপটা কিন্তু ঘুরছে না, দেখো স্যাপটা কিন্তু স্থির আছে, ঠিক আছে? তো নিজের জায়গাতে তার মানে ফ্যানটা আমাদের ফিটিং একদম পুরো ওকে আছে, ঠিক আছে? তো বাস ফ্যানটা আমাদের ফিটিং হয়ে গেছে, স্টার্ট। তো ফ্যানটা তো আমার ফিটিং হয়ে গেছে, এরপর সিম্পলি আমরা তারগুলোকে নিচে নামিয়ে নেবো। এই যে আমাদের ক্লাম্পটা আছে, ক্লাম্পটা আমরা হাতে নিচে করে থাকে যে এইখানটাতে আমরা সেটিং করে ফেলি ফটাফট করে। কানেকশানটা দেখো ব্লুটাতে আমরা একটা ঠেকে দিয়েছি, পরে কানেকশান করে দিয়েছি, আর একটা ক্যাপাসিটার তার আমরা ব্লুটাতে কানেকশান করে দিয়েছি, ঠিক আছে? তো এরপর আমাদের মেন সাপ্লাই এটা আমাদের যাবে, মেন সাপ্লাই আমাদের যাবে একটাই লালটাতে একটাই হলুদটাতে, ঠিক আছে? তো তাহলে সুইচটা অন করলাম সিরিজের, হলুদটা দেওয়ার মাত্র দেখো ফ্যানটা দেখো ঘুরে যাচ্ছে, বাস ঘুরে যাচ্ছে, দেখো। এরপর আমরা একটা স্ক্রুড্রাইভার লাগে, এটা দেখি ঘুরিয়ে দেখি কী সমস্যা হচ্ছে। তো চলো এইবার মুভমেন্টটা করা মানে ফ্যান আমার একদম পুরো ওকে ঠিক হয়ে গেছে, পজিশন ওকে পজিশনে চলে আসছে। তো দেখো আমি কানেকশানটা একবার দেখিয়ে দিচ্ছি। দেখো আমি একটা লালের সঙ্গে মুড়েছি, একটা কয়েল থেকে বেরিয়েছে হলুদ কালারটা, তারটা ওটার সঙ্গে এটার সাথে ক্যাপাসিটার কানেক্ট আছে, মানে হলুদ তারটার সঙ্গে ক্যাপাসিটার কানেক্ট আছে, ওটার সঙ্গে মুড়েছে। আরেকটা তার দেখো তোমার নীল তারটা দেখো ডাইরেক্ট শুধু ক্যাপাসিটারের সাথে কানেক্ট আছে, ঠিক তো? তো আমি সিরিজ দিয়ে দিচ্ছি, দেখো ফ্যানটা দেখো আমার সুন্দর ঘুরতে শুরু করছে। যে ভাইব্রেশনটা হচ্ছে, এটা ভাইব্রেশন হচ্ছে কারণ স্ক্রুড্রাইভারে ধরেছে, তাই এটা রডে লেগে গেলে কোনো ভাইব্রেশন হবে না, ঠিক আছে? তো খুব সুন্দর রকমের চলছে। আমি সিরিজের ল্যাম্পটা দিয়ে দেখাবো, সিরিজ লাইটটা দেখো এক ফোঁটা দেখো গ্লো করছে না, যদি গ্লো করতো তাহলে আমাদের ফিটিংয়ে একটু জাম আছে বা ফ্যানটা জাম আছে, সেই জন্য হয়তো গ্লো করতে, গ্লো লাইটটা এক ফোঁটা জ্বলছে না, তখন আমাদের ফিটিং